হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর ক্রয় বিক্রয়ের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। বন্ধুরা, আজ নিয়ে এসেছি মহিন্দ্রা নভ 605 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই আজকের ভিডিও পুরো দেখবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা কন্টাক্ট নাম্বার, যোগাযোগ নাম্বার কোনো কিছুই পাবে না, মিস করে যাবে। তাই আজকের ভিডিও পুরো দেখবে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটি দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছে, কালার খুব ভালো আছে বন্ধুরা। অরিজিনাল কালার আছে, নিউ কন্ডিশন কালার আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুব ভালো লাগছে, ব্র্যান্ড নিউ কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 50 থেকে 60% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 50 থেকে 55% মতো। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশনের কথা বলতে গেলে ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে। রোটাভেটার, টলি সমস্ত কিছু চলবে, কোনো সমস্যা হবে না। এখন কোনো প্রকার কাজ না করালেও চলবে বন্ধুরা। খুব ভালো ট্র্যাক্টর আছে। যারা টলি রোটাভেটারের জন্য খুঁজছিলে তাদের জন্য খুবই ভালো হবে। বিশেষ করে রোটাভেটারের জন্য খুব ভালো হবে বন্ধুরা। বড় ইঞ্জিন আছে, কোনো সমস্যা হবে না, রোটাভেটার চলবে খুব ভালোভাবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপার আপ টু ডেট নেই, তবে এনওসি এবং ব্লু বুক দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে 3.5 লক্ষ টাকা। তবে বন্ধুরা কথা বলবেন, কথা বললে অবশ্যই কম বেশি হবে। কথা বলবেন বন্ধুরা, কথা না বললে বন্ধুরা কি কোনো ফিক্স দাম সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরে হয় না। তবে কথা বলবেন, কথা বললে কম বেশি হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরের মধ্যে। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিওর ডিসক্রিপশনে ভালো করে শুনুন বন্ধুরা, ভিডিওর ডিসক্রিপশনে পার্টির কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ওই নম্বরে যোগাযোগ করবেন, দেখে আসবেন, এবং ভালো লাগলে অবশ্যই ক্রয় করবেন বন্ধুরা। আর আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।